দিদি আর আমি আবারও চলে এসেছি ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে খাবারগুলো দেখেছো কত সুন্দর সুন্দর ইয়ামি ইয়ামি খাবারগুলো আছে, তো কালারফুল হয়ে গেছে দেখলেই, মানে এরকম একটা খাবার পেলেই মুখে এক্সট্রা হাসি এসে যাবে। তো কি কি আছে চলো তাহলে কাছ থেকে বলে দিই। আজকে আমাদের চ্যালেঞ্জে আছে দহি পুরি বা দহি ফুচকা, আছে স্পাইসি কাটোরি চাট। তো এই যে কাটোরি চাট, এতে স্টাফিং পুরো ভরপুর ভাবে ভরা আছে, টক দই সস দিয়ে একদম ইয়ামি ইয়ামি করে বানানো আছে। আর এখানে আছে ম্যাগি রোল, ভিতরে স্পাইসি ম্যাগি ভরা আছে, স্যালাড আছে, তো ওটা একটা রোল। তো দেখে নিলেন কি কি নেওয়া হয়েছে আজকে। 3 রকমের মেনু, 3 রকমের পানিশমেন্ট আছে। তো দেখো বন্ধুরা পুরো ভিডিওটা মিস করো না। আর পানিশমেন্ট একটু অন্যরকম হতে চলেছে। আমাদের নেক্সট চ্যানেল দুটো রয়েছে, ফুড ফ্যামিলি অ্যান্ড ব্লগস, ফুড ব্লগার অপর্ণা। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, ওখানেও এরকম চ্যালেঞ্জ ভিডিও আসছে। এছাড়া আমাদের আরো চ্যালেঞ্জ ভিডিও দেখতে হলে আই বাটন ভিডিও শেষে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে খাওয়াটা স্টার্ট করি, এগুলো নালে পুরো একদম খাওয়ার মতো থাকবে না। কাউন্টিং করছি, ফার্স্ট রাউন্ড দেখে দিতে পুরো স্টাফিং ভিতরে ভর্তি আছে, তো নরম হয়েই গেছে, তো এই ভরা পুরো। হ্যাঁ, তো এটা দিয়ে স্টার্ট করি। 3, 2, 1 and start. তো খাওয়া কমপ্লিট, আর মুখ দেখাতে হবে। দুর্দান্ত একটা লেভেলের টেস্ট, লেভেলের একদম দহি পুরি বা দহি ফুচকা, মানে আঙুল চেটে খেতে হবে। এত সুন্দর বাড়িতে আমরা বানাই, তো বাইরের আর ভালো লাগে না। মানে প্রত্যেকটা স্টাফিং, মানে যেগুলো আছে, আলু ধরো মাখাটা আছে, শসা আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, লঙ্কা আছে, ধনেপাতা আছে, মটর কড়াই সিদ্ধ, হ্যাঁ মটর কড়াই সিদ্ধ, সমস্ত রকমের দেবে, হেভি লাগে। তো এটা খাচ্ছি না, এটা কঙ্কনাকে দিচ্ছি। কঙ্কনা এসো। তো আজকে ফার্স্ট রাউন্ডে আমি উইনার। পানিশমেন্ট আছে বন্ধুরা, বলেছি পানিশমেন্ট নিয়ে নয়, এখানেই দেবো পানিশমেন্ট। আজকের হচ্ছে ওকে 6 বার রানিংয়ে বলতে হবে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। এর আগে আমি একবার মনে হয় ভুল বলেছিলাম, তো বন্ধুরা বলে দিয়েছিল, তো থ্যাংক ইউ। আর আমি ভুল বলেছি বলে তার জন্য সরি। তাহলে বলি, 6 বার রানিংয়ে, না পারলে কাঁচা লঙ্কা। আচ্ছা, হ্যাঁ জলটা খেয়ে নিই। 6 বার রানিংয়ে স্টার্ট বলো। স্টার্ট। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। ইয়েস! তো আমি আবার মনে হলো পাকা পাকা করেই যাচ্ছি। হয়ে গেছে। এবার নেক্সট রাউন্ড। তো সেকেন্ড রাউন্ড কাটোরি চাট। তো ভরপুর পরিমাণে স্টাফিং দেওয়া, এতে আবার বাদাম দেওয়া আছে, সব পরিমাণে দেওয়া তো আছে, তার উপরে বাদাম দেওয়া আছে। একদম মনে ওয়েটটা কতটা হবে বলো তো? অনেকটা ওয়েট হয়ে যাবে। নাও 3, 2, 1 স্টার্ট। একটু মুখে লেগে যেতে পারে।
খুবই খাস্তা হয়েছে। কি আর বলবো, মুখ দেখাবার রাস্তা নেই। আবারও হেরে গেছি, বলো। এবার বলবে বাপলা গাছে বাঘ বসেছে। কতবার? সবার। না পারলেই ওই একই পানিশমেন্ট, কাঁচা লঙ্কা। বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা আটকে গেছে। নাও কাঁচা লঙ্কা নিয়ে আসো, কাঁচা লঙ্কা নিয়ে আসো। কি জ্বালা। তো বলতে পারেনি, 5 বারেই মনে আটকালো না? হ্যাঁ, আর একবার বললে মনে হয় ঠিক হয়ে যেত। তো নাও। কোন দিক দিয়ে কি বলো? তো পানিশমেন্টও কমপ্লিট সেকেন্ড রাউন্ডে। খুব ঝাল, গাল পুরো পুড়ে যাচ্ছে। দুটো কাটরি চাট খেয়ে পুরো ওভারফুল হয়ে গেছে একদম। তো আমি একটা কথা বলতে চাইছি বন্ধুদের, তো বিকেলে কোনো গেস্ট আসার থাকলে বা বন্ধু বান্ধব আসার থাকলে এরকম একটা করে কাটরি চাট করে দিন, তো খুশি হয়ে যাবে। এত দুর্দান্ত টেস্টি, তো প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? যে সব কিছুই পুর দিতে হবে তা নয়, না, স্যালাড থাকলে স্যালাড দিতে পারেন, আলু দই দিতে পারেন, আলু দিতে পারেন, মশলাটা ব্যবহার করবেন, ওতেই খেতে ভালো লাগবে। হ্যাঁ, এখানে তো আমাদের ভরপুর পরিমাণে স্টাফিং দেওয়া। হ্যাঁ। তাহলে আছে এবারে ম্যাগি রোল, সাথে স্যালাড দেওয়া। আজকে ফার্স্ট টাইম বানিয়েছি। হ্যাঁ, ভাবছি কি করে খাবো, সেটাই চিন্তা হচ্ছে। তো বন্ধুরা, থার্ড রাউন্ড বা শেষ রাউন্ড আরম্ভ করছি। হ্যাঁ, ম্যাগি রোল। তো বাড়িতে কে কে ট্রাই করেছো বলো আমাদের। 3, 2, 1 and start. ভালো। স্যালাড দিয়ে আছে আরো। উফ, আজকে পুরো চ্যালেঞ্জটা আমি পানিশমেন্ট পেয়েই গেলাম। দুটো তো বলা হয়ে গেল, আর কিছু আছে বন্ধুরা? কি বলা যেতে পারে এরকম? তুমি জানো তুমি এরকমভাবে খেললে বন্ধুরা কত খুশি হয়? অনেক কমেন্ট আছে যে
অপর্ণা দিয়ে যে ফাটিয়ে দিয়েছে। তো যা যার কমেন্টস করো, খুব ভালো লাগে। তো তাদের জন্য থ্যাংক ইউ সো মাচ। কমেন্ট করবে, আমাদের খুব ভালো লাগে। ঠিক আছে, তাহলে আজ পর্যন্ত এখানেই টাটা। অনেক পানিশমেন্ট খেয়ে গেছি, আর নয়। তো আজকে 3টে রাউন্ডে আমি জিতেছি অনেক কষ্টে। আমি ভাবিনি রোলটাও কমপ্লিট করতে পারবো। টান দেখেছো কত, দুটো খাওয়ার পরেও। বেশিরভাগটা আমি শেষের দিকে হেরে যাই, কারণ ওদিকে পুরো খাবারটা কমপ্লিট করলে শেষের দিকটা হেরে যাই। নাও পানিশমেন্ট দাও। আর কিছু বলার বাকি আছে? তো বন্ধুরা, আর একটা মনে পড়েছে, অনেকক্ষণ ভাবলাম আর কি আছে, তো এখনো দুটো জিনিস মনে পড়েছে, কাঁচা পাঁপড় পাকা পাঁপড়। আর একটা আছে জলে, দাঁড়াও ভুল হচ্ছে, তেলে চুল তাজা জলে চুন তাজা। এটা বলতে হবে, তো এটাই ওকে বলতে হবে, আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। এটাই বলতে হবে। আচ্ছা বলি, স্টার্ট বলো। স্টার্ট। তেলে চুন তাজা। ভুল, তাহলে প্রথমেই ভুল বলছে। তেলে চুল তাজা, চুল। তেলে চুল আর জলে চুন। ঠিক আছে, নাও স্টার্ট বলো। স্টার্ট। তেলে চুল তাজা জলে চুল তাজা, তেলে চুল তাজা জলে চুল আটকে গেছে, দুবারই আটকে গেছে। আমি বলতে পারো, বলো। তেলে চুল তাজা জলে চুন তাজা, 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 তেলে চুল তাজা জলে চুন তাজা। নাও কাঁচা লঙ্কা এবার খেয়ে নাও নাও নাও। এটাই খাচ্ছি, খুব ঝাল। আর খাবো না। তো আজকে রাউন্ড কমপ্লিট। তো তোমাদের কেমন লেগেছে আর কেমন এনজয় করেছো ফিডব্যাক দিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। খেয়ে নিয়েছি। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি থাকবেন। আপনারা দেখছেন ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, এখানে আনন্দ দিনভর। টাটা বাই বাই।